মো ডক্টর ভবতোষ মণ্ডল দীর্ঘ 30 ବର୍ଷ ଧରି ବିଭିନ୍ନ ପ୍ରକାର ପୁରାତନ ଏବଂ ଜଟିଳ ରୋଗ ଉପରେ ରିସର୍ଚ୍ଚ ଏବଂ ଚିକିତ୍ସା କରି ଆସୁଅଛି। ସେହି ଅଭିଜ୍ଞତାକୁ ଆଧାର କରି ଆଜି ଥଣ୍ଡା କାଶ, ସର୍ଦ୍ଦି, ଥଣ୍ଡା ଜ୍ୱର ଆଦି ରୋଗରେ ଅତି ସୁନ୍ଦର ଭାବରେ କାମ କରୁଥିବା ଗୋଟିଏ ଔଷଧ ଜଷ୍ଟିସିଆର ଲକ୍ଷଣ ସବୁ ଆଲୋଚନା କରିବି। প্রিয় দর্শক নমস্কার, মো ডক্টর ভবতোষ মণ্ডল আজি থন্ডা কাশ, সর্দি, থন্ডা জ্বর আদি রোগরে অতি সুন্দর ভাবে কাম করুথবা গোটিয়ে ঔষধ জষ্টিসিয়ার লক্ষণ সবু আলোচনা করবি। জষ্টিসিয়া রোগীর রোগ লক্ষণ মধ্যে সর্দি, ছিঙ্ক, হুপিং কফ ইত্যাদি রোগর প্রথম অবস্থায় বহুত ভালো কাম করে। প্রবল ছিঙ্ক সহিত আখিরে পানি, নাকরে পতলা সর্দি, তা সহিত জ্বর মধ্য থাইপারে। রোগী মনে করে তার তন্টি ভিতরে কিছু গোটাଏ ଅଛି, তেণু তন্টি ভিতরে সলসল লাগে। রোগী বারম্বার কাশি তাকে বাহার করা চেষ্টা করে। ছোট ছোট শিশুমানଙ୍କର হুপিং কফ, কাশ বেড়ে হুপ হুপ বা কুকুর ভোকিলা পরি শব্দ হুয়ে। কাশ বহুত ঘন ঘন হুয়ে। রোগী শ্বাস নেବାକୁ ମଧ୍ୟ সময় পায় ନାହିଁ। দম বন্ধ ହେଲା পরি মনে ହୁଏ। শরীর নীଳ পড়িଯାଏ। কাশি কাশি বান্তি করে পকায়। শিশুর ছাতিরে কফ থাকে। ছাতি ভিতরে ঘড় ঘড় শব্দ হুয়ে। এই রোগীর রোগ কষ্ট আবদ্ধ ঘরে, ধূলিরে এবং খাইবা পরে অধিক হুয়ে। প্রিয় দর্শক, ଏହି ଲକ୍ଷଣ ସବୁ କୌଣସି ରୋଗୀଠାରେ ଦେଖିବାକୁ ପାଇଲେ ଜଷ୍ଟିସିଆ କ୍ୟୁ ସେବନ କରାନ୍ତୁ। ଛୋଟ ଶିଶୁ ହୋଇଥିଲେ 5 ରୁ 7 ଠୋପା ଔଷଧ ମହୁ ସହିତ ଦିନକୁ 3 ରୁ 4 ଥର ସେବନ କରାନ୍ତୁ। ଏବଂ ରୋଗୀ ବଡ଼ ଲୋକ ହୋଇଥିଲେ 10 ରୁ 15 ଠୋପା ଔଷଧ ଅଧା କପ୍ ଗରମ ପାଣି ସହିତ ଚାହା ପରି ଦିନକୁ 3 ରୁ 4 ଥର ସେବନ କରାନ୍ତୁ। ଅତି ଶୀଘ୍ର ରୋଗ କଷ୍ଟ ଦୂର ହେବ। প্রিয় দর্শক, যদি আমার এই ভিডিওটি আপনার ভাল লাগিথায় এবং অধিকরু অধিক লোক সুস্থ করা এই ভিডিওটি লাইক এবং শেয়ার করে নিজে সুস্থ হওয়া সহিত অন্য রোগী সুস্থ করা সহযোগ করতু। আউ আপন আম চ্যানেলর নূতন দর্শক হয়ে এই চ্যানেলটি সবসক্রাইব করতু। ধন্যবাদ।